দেখছেন রোলিং লাইফ। আজকে রাতে ডিনারে বানাচ্ছি দেশি চিকেনের ঝোল নতুন আলু দিয়ে, তার সাথে থাকছে গরম গরম ভাত। তো চলুন আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। দেশি চিকেনের ঝোল বানানোর জন্য আমাদের যেসব ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে তার মধ্যে এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি ফাইনলি গ্রেট করে নিয়েছি। এখানে আছে রসুন, এখানে 15 কোয়া মতো আমি রসুন নিয়েছি, এটাও ফাইনলি গ্রেট করা। আর 1.5 ইঞ্চ মতো আদা আছে, সেটাও ফাইনলি গ্রেট করা। এখানে আছে একটা ছোট সাইজের টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আছে দুটো নতুন আলু, আমি ওটা পিল করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি 1/2 টিস্পুন মতো সাদা জিরে, দুটো তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এখানে আছে 3টে কাঁচা লঙ্কা, যেটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট দেশি চিকেন। এখানে 500 গ্রাম মতো দেশি চিকেন নিয়ে নিয়েছি। রাইস স্পাইসের মধ্যে আমাদের যেগুলো লাগছে তার মধ্যে এখানে আমি 1 টিস্পুন মতো নিয়েছি টারমারিক পাউডার, 1/2 টিস্পুন মতো নিয়েছি জিরে পাউডার, 2 টিস্পুন মতো নিয়েছি লঙ্কা গুঁড়ো, টিস্পুন মতো নিয়েছি নুন, আর এখানে 1 পিঞ্চ মতো আমি চিনি নিয়ে নিয়েছি, এটা জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এটা হচ্ছে গরম মশলা পাউডার, যেটা আমি একদম রান্নার শেষে ইউজ করব। কড়াইটা গরম হয়ে এসছে, এবার আমি এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আগে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নগুলোকে 2-3 সেকেন্ডের জন্য ফ্রাই করে নিয়েই এর মধ্যে আমি আগে অ্যাড করে দিচ্ছি রসুন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা হওয়ার সময় এর মধ্যে আমি একটু নুন অ্যাড করছি আর 1 চিমটি চিনি। 5-6 মিনিট হলো আমি পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেনগুলোকে অ্যাড করে দেব। এবার অল্প আঁচে রেখে চিকেনটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। মিনিট মতো হলো চিকেনটা ফ্রাই হচ্ছে মশলার সাথে। এবার আমি এটার মধ্যে স্লাইস করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই কষানোর সময় আপনারা খুব ঘন ঘন এটাকে নাড়াচাড়া করবেন, যেহেতু এটার মধ্যে জল নেই, সুতরাং এটা নিচে লেগে যাওয়ার চান্সেস খুব বেশি। তো দেখুন 5 মিনিট মতো কষানোতেই টমেটোগুলো পুরো গলে গেছে। এবার আমি একে একে পুরো মশলাগুলো দিয়ে দেবো। তার আগে অ্যাড করব আদা। মশলাগুলো দেওয়ার পর কালারটা খুব সুন্দর এসছে। এবার এর সাথে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার অল্প আঁচে রেখে এইভাবেই ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো 10 মিনিট হলো আমি এই চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখুন আপনারা নিচের পেঁয়াজ আর বাকি মশলাগুলো একদম গলে এসছে। এবার আমরা এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। তো জলটা অ্যাড করার পর দেখুন এবার ঝোলটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার এটাকে আমি প্রেসার কুকারে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে 3টে সিটি দিয়ে নেব।